জেলা চড়াঙ্গা সদর আপনাদের লোকেশন কিন্তু আমি ফেসবুক থেকে পেয়েছি। ফেসবুকে ছবি দেখে আপনি ফেসবুক থেকে পেয়েছি। তোমার কাছে কাজ রয়েছে ওটা হলো বা আমি পরে তুমি বললো আমরা তাছাড়া ফেসবুক যখন সাড়ে দিই ডিলার হিসাবে তখন আমার মধ্যে ছবি দেওয়া হয়েছে ওখান থেকে নাম্বার করা বিশাল এক সার্ভিস ফোনটা ডিলার না আমি হলো ডিলার এটা লিখেছে না আমি জানতাম না আপনি বলার পরে আমি জানলাম ডিসকভারি গাড়ি একটা লাগ ডিসকভার দেখেছেন ওটা দেখছেন না ওটা দেখিনি পাশে ঘরে দেখবো ডিসকভারি ওইটা দেখলাম পাবে একের উপরে বলতেছে 125 কাগজপত্র করা ড্রাম দেখছি ড্রাম আপনার ওই না এটা ওয়ান টেসের কথা বললেন না না নিজের পিন লাগানো আছে এক পাস না জি পাস ওখানে কত পেমেন্ট করছে আমি আপনার ওখানে পেমেন্ট করছি আপনার যেটা পেমেন্ট যেটা হচ্ছে সেটাই নিচ্ছি এখানে বসায় আপনার ক্লোজ করে দিচ্ছি যাচ্ছি আপনি যাওয়া যাবে আমি ও আচ্ছা ওকে ওখানে পেমেন্ট করে দেওয়া যাওয়ার সময় চলে যাবে সমস্যা ও আমাকে বাড়তি আসতে হবে তো এই জন্য বলতে কেন আসা লাগবে কিচ্ছু করে লাগবে সেই জন্য বলতে আপনি চলে মানে রিসিপ্ট থাকছে না ওখানে আমাদের সাথে ই করে দেন সমস্যা নেই পেমেন্ট করে দেন আর দেখা গেল যে ওটা না এটা ক্যাশ ওটা আমাদের দিয়ে দিচ্ছেন একটু হবে না আমি আপনাকে আপনি দিচ্ছেন ও আচ্ছা আমি আপনাকে এভিডেন্স দিয়েই দিচ্ছি ও আচ্ছা ওকে আমি আপনাকে এভিডেন্স দিয়েই দিচ্ছি ওটা ওখানে যে লিখে আমি ওখানে যে আপনার আমি ও আচ্ছা ঠিক আছে ওকে ওইটা ব্যাগে দিয়ে দাও গাড়িটা ভাই গাড়িটা একটু বের করে দেন হ্যাঁ অবশ্যই অবশ্যই গাড়িও কি বিক্রি নাকি গাড়ি পার্সোনাল ইউজের ও বিক্রি হলো বেশি দেবো সবই বিক্রি হ্যাঁ আগে নেই করে আছে অন মোটরস মহেশপুর শাখা হোন্ডা এই গাড়ি দেখেছো ওটা দেখেছি ওই যে ফোনটা তুলে না দাম দর করা হয়ে যাবে দেখি শালা সাবির কাছে বলে দে
আসলে লকডাউনের সময় এই জন্য বন্ধ, চুরি করে আসলে গাড়ি দেখতে হচ্ছে, গাড়ি কিনতে হচ্ছে চুরি করে। এটা নেওয়া হলো। অল মোটরস অফ করে রাখেন ভাই। আচ্ছা, আমরা আর এক সেকেন্ড হ্যান্ড, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও পাওয়া যায়। আপনাদের কিস্তিতে দেন না? কিস্তিতেও নেওয়ার সুযোগ আছে। 1,05,000 এটা। চলো, কাজ যখন শেষ। কাগজপত্র কমপ্লিট। হ্যাঁ চলো বেরো। 100 টাকা দাও। যা বললে হয় না, হবে না। খুশি আপনি বলতে ভাই এটাই খুশি। ভাই টাকা, ভাই টাকা ব্যাংকে তুলতে হবে তো, ওই যে বললাম না টাকা নাই তো রে ভাই। আরফান 100 টাকা দাও তো ভাই। আমার টাকা নেই, এখন দেখলেন না, নেই তো রে ভাই। থাক তোমরা, থাক থাক থাক। 50 টাকায় আছে। যাক, দোয়া করে দেন, বুঝছেন? দোয়া না, খুশি করে দিয়ে দেন। রোডে যেহেতু সবসময় চালান। 150 টাকা দাঁড়ান, ধরেন একটা এক্সপ্লেট নিয়ে অনার্স লাইন আছে। হ্যাঁ হ্যাঁ, লাইনে 150 একটা এক্সপ্লেট 1.5 লাখ টাকাতে গাড়ি দিয়ে 150 টাকা দিলে ভাই গরিব মানুষ, আমরা গরিব মানুষ ভিডিও দেখবে তারা বলবে। ভাই চলো। সেটা 80 থাকে, হ্যাঁ? ওইটা আবার এসে হ্যাঁ, অবশ্যই। আচ্ছা ভাই, আসি। খোদা হাফেজ।